আবার খাবো। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জিভে জল আনা শীতকালের ছোট আলুর দম রেসিপি। এই আলুর দমটি আমি আমিষভাবে করেছি, তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি আজকের রান্নার প্রধান উপকরণ নতুন আলু। এই আলুগুলো একটু ছোট সাইজের, তবে যেগুলো একটু বড় সেগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আছে টমেটো বাটা, এখানে দুটো ছোট সাইজের টমেটো আমি মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে আছে কড়াইশুঁটি, এগুলোকে আমি ছাড়িয়ে রেখেছি। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আমি তিনটে জিনিসকে একসাথে বেটে নিয়েছি। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু নুন। আলুকে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 15 মিনিট ভেজে নেব। যেহেতু আলুটা আমি সিদ্ধ করিনি, সেই জন্য আমার ভাজতে একটু সময় লাগবে। আর যারা আলুটা সিদ্ধ করে নেবেন তারা অল্প ভাজলেই হয়ে যাবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো দেখুন আমি সোনালি করে ভেজে নিয়েছি। এটার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে নেব। এটার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে আমি 10-20 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে নেব। 8 থেকে 9 মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এটার মধ্যে এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা। 2 থেকে 3 মিনিট আমি আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে ভেজে নেব, তাহলে এটার কাঁচা গন্ধটা চলে যাবে। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দেবো 2 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মশলাটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব, তাহলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে না। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা দেওয়া শুধুমাত্র রং হওয়ার জন্য। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রংটা হঠাৎ করে কি সুন্দর চেঞ্জ হয়ে গেল, পুরো লাল হয়ে গেল। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি আর দিয়ে দেব টমেটো বাটা। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটি হতে হতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার প্রথমে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনে ক্লিক করুন, তারপর একদম উপরে অল লেখাটি সিলেক্ট করুন। আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেব। মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, দেখুন মশলাটা আমার মোটামুটি কষা হয়ে গেছে। মশলাটা যত সময় নিয়ে কষাবেন রান্নার স্বাদও তত বেশি হবে। এই পর্যায়ে এবার এটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। সবটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আলু দিয়ে আলুটাকে আমি কষিয়ে নেব কম করে 5 থেকে 6 মিনিট। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে গরম জল দিয়ে দেব। দেখুন রংটা কত লোভনীয় হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এবার এটার মধ্যে আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। গরম জল দিলে স্বাদটা থাকবে অটুট আর খেতেও হবে ভালো। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি এখন দিলাম কারণ এটার রংটা থাকবে একদম সবুজ। আগে দিলে মটরশুঁটিটার রংটা ডিসকালার হয়ে যেত। এবার আমি এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব 3 থেকে 4 মিনিট। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, এগুলোকে আমি চিড়ে নিয়েছি।
আবারও ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এবার আমি একটু দেখে নিই। ঝোলটা দেখুন আমার গাঢ় হয়ে এসছে, আর আলুগুলো একদম বয়েল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। রান্নাটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, কত লোভনীয় হয়েছে। এই একইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন এটা খেতে হবে খুব সুন্দর আর দেখতে হবে একদম এই রকমই।